ভণজা মারিচ, আরে কর্ম কথা শুনুনি, উচিত কথা সেবা শুনিব বা কিপরি, সে তো ধ্যান করুছি, তেণু তাকে জোর মতো তাকে পকাইবাকে পড়িব। হে ভণজ মারিচ, আপন কি কাহি কি মোর ধ্যান ভগ্ন করিবার চেষ্টা করছ? বিশ্ব বিজয়ী রাবণ কু তু চিনবি পারুনু, হে ভণজা দেখ তো সম্মুখরে দণ্ডায়মান স্বয়ং লঙ্কাধিপতি ডরিবার আবশ্যক নাহি ভণজা, প্রণাম গ্রহণ কর, তোমার আয়ুষ্মান ভব, দীর্ঘায়ু ভব, যশস্বী ভব। আপনার পাদ মোর এই কুটির মধ্যে পড়ি থার এই কুটির সহিত মু ধন্য হয়ে গলি মা, হলে এ অসময়ে আসবার উদ্দেশ্য প্রকাশ করতো মামু, মু সন্দেহরে আছি কাহিকি মু তো পাখকু আসি। হ্যাঁ মামু, এই কথা শুনিবাকু চাহুছ ভণজা? মামা তাহলে শুনো ভণজা, মন দেই শুনো, মারিচ মুখকু চাহি মামা কই রাবণ, কুয়াড়ে যা তো শুন ভণজা, হেম মৃগ হই রাম রাম ঠাকুরে সহদর ভণজা, তু কর মো পাই এত করে পারবুনি
তুই এটিকি করি পারিবু চিরদিন পাই মু তো পাখে ঋণী রই মা ভণা মা সদর ভণা জাতু ও লঙ্কারে সমস্ত আপনার মহারাজ লঙ্কেশ্বর বলে কুচি সেই লঙ্কেশ্বর পুঁ ঘর অরণ্য মধ্যে বুলু থাকা জন নারী আনবা যাচ্ছি কহে উত্তর ধীরে কহে উত্তর শুণ শুণ মো বাচন লঙ্কেশ্বর মোর বচন ঘেন আহে লঙ্ক রাজন আহে লঙ্ক রাজন লেউটাই বাহি দিও পুষ্পক জন হে মামু এই যে পুষ্পক জানরে আপনি আসিছেন এই জানকু লেউটাই লঙ্কাকু বাহি নিয়ন্তু মামু ভল হব আপনকর মঙ্গল হব মায়া মৃগ নহিবি তার পাশে ন যিবি মামু পাশে ন যিবি মুনিয়ত গলে নিসে প্রাণ হারিবি মামু মু তো গলে মরিবাটা সুনিশ্চিত কিন্তু আপন মধ্যে যাতুনি মামু যদি যাবে তাহলে আপনার সমনপুর যা নজাতার আগর যু সমনপুর মামু সমনপুর কহ শরত পটেল কর বিচার মামু অনজা মু যাহা কহুছি মানি নিয়ন্ত মামু মো কথা মানন্তু মু হেউছি আপনকর সহোদর ভণজা আপনক মঙ্গল পাই কহুছি মামু ইয়ে বুদ্ধি আপনকু জিয়ে বা দেইছি মামু সে নিশ্চিত ভাবরে আপনকর শত্রু হইতিব নহেলে ইয়ে বুদ্ধি আপনকু দেই নথান্তা মামু রাবণ বাণি শুনি না বীরা ধীরে কহে মারি মামু হনজা নিশে জান সে শত্রু তোহন রাজন রাম সঙ্গে বিবাদ ন করিবাটা হি আপনক পক্ষে ভালো রহিব রাম সঙ্গে বিবাদ কর স্বর্গ মর্ত্য পাতালরে তাঙ্কু জিণিবার শক্তি কাহার নাই মামু সে জিণিপারে তিনি পুর শিবধনু ভগ্ন কালে মিথিলারু মামু ডরে পলাইলো পারা বিরহে রাজন ডরে পলাইলো পারা বিরহে রাজন
ଅଛି କି ନାହିଁ କହିପାରିବିନି, କିନ୍ତୁ ମୋର ମନେ ଅଛି ମାମୁଁ କଣ, ଏଇ କିଛି ବର୍ଷ ପୂର୍ବେ ଜନକ ମହାରାଜ ମିଥିଲାରୁ ନିମନ୍ତ୍ରଣ କରିଥିଲେ ଶିବଧନ ଭଗ୍ନ କରିବା ପାଇଁ। ସେଇ ନିମନ୍ତ୍ରଣ ରକ୍ଷା କରି ଆପଣ ଯାଇଥିଲେ ମିଥିଲାକୁ ଶିବଧନୁ ଭଗ୍ନ କରିବା ପାଇଁ। ମାମୁଁ ଧନୁ ଭାଙ୍ଗିବା ଦୂରର କଥା, ଧନୁ ଦେଖିକି ଆପଣ ଡରିକି ପଳାଇ ଆସିଥିଲେ ଲଙ୍କା। ମାମୁଁ ସେଇ ଧନୁକୁ କିଏ ଭାଙ୍ଗିଲା ଜାଣିଛନ୍ତି ମାମୁଁ? ସେ ହୁ ଶ୍ରୀରାମ ଧନୁ ଭାଙ୍ଗିଲା। ପରଶୁରାମ ଧନୁକୁ ଛୁଇଁବାର କାହାର ଶକ୍ତି ନାହିଁ ମାମୁଁ ଜାଣିଛି। ପରଶୁରାମ ଧନୁକୁ ଧଇଲା ଆଉ କଣ କହିବି। କଣ ହେଲା, ତୁ କାନ୍ଦି ପକାଇଲୁ କାହିଁକି? କଣ କହିବି ମାମୁଁ, କଣ ହେଲା? ଆପଣ ମୋ ଅବସ୍ଥା ଦେଖି ଜାଣିପାରୁନାହାନ୍ତି ମାମୁଁ, ମୋ ମୁଣ୍ଡର ପରା ବାଲ ନାହିଁ। ଏବେ ଏବେ ମୋ ମାଆକୁ ମାରି ମୋ ଭାଇକୁ ମଧ୍ୟ ମାରିଦେଲା ସେହି ରାମଚନ୍ଦ୍ର ବାବୁ। ତୋ ମାଆକୁ ମାରିଦେଲା? ମୋ ମାଆକୁ ମାରି ମୋ ଭାଇକୁ ମଧ୍ୟ ମାରିଦେଲା ସେହି ରାମଚନ୍ଦ୍ର ବାବୁ। ସେଥିପାଇଁ ତୁ ବାଳଟା ପକେଇ ଦେ। ସେଥିପାଇଁ ମୋ ବାଳଟା ସବୁ ପକେଇ ଦେ, କାହିଁକି ମୋ ଭଣଜାର ବାଳ ମୁଣ୍ଡରେ ନାହିଁ ବିଚାର କରୁଥିଲି। ମୁଁ ପୁଣି ତା ପାଖକୁ ଯିବା ପାଇଁ ଆପଣ କହୁଛନ୍ତି ମାମୁଁ? ମାମୁଁ ନା, ମୋର ଯାହା ଅବସ୍ଥା ହେଇଛି ମୁଁ ପୁଣି ଶ୍ରୀ ରାମଚନ୍ଦ୍ର ପାଖକୁ ଯିବି ଯାଇ ପଣ ପାନଲେ ପଡ଼ିଲି କେତେ ଦିନେ ଚେତନା ପାଇଲି ଲଙ୍କାର ରାବଣର ଭଣଜା ହୋଇ ମୁଁ ଏଇ ଅବସ୍ଥାରେ ଏଇ ସମୁଦ୍ର କୂଳରେ ବସି ରହି ତପସ୍ୟା କରୁଛି ମାମୁଁ, ତପସ୍ୟା କରୁଛି। ଆଉ ପୁଣି ସେଇ ରାମଚନ୍ଦ୍ର ପାଖକୁ ନା ମାମୁଁ ନା, ମୁଁ ଯିବିନି ମାମୁଁ ଯିବିନି, ମୁଁ ନ ଯିବି ତାହାର ପାଶକୁ। ମାମୁଁ ତୁମେ ଫେରି ଯାଅ ମନ୍ଦିରକୁ, ବୋଲ ସଦା ଶିବ ମନ ତୁ ନ କର ମାମୁ, କାଲକୁଟ ବିଷ ଭକିବାକୁ ହେ ରାଜନ। ମୁଁ ଯିବିନି ମାମୁଁ ଯିବିନି, ପରସ୍ତ୍ରୀ ହରଣ କରିବା ମହାପାପ, ମୁଁ ଆପଣଙ୍କୁ ଏଥିପାଇଁ ସହଯୋଗ କରିପାରିବିନି ମାମୁଁ। ମୁଁ ଯିବିନି, ମୁଁ ଯିବିନି ମାମୁଁ। କୁଆଡ଼େ ଯିବି, କିନ୍ତୁ ଆପଣଙ୍କ କଥା ମାନେ ମୁଁ ସେଇ ରାମଚନ୍ଦ୍ର ପାଖକୁ ଯିବିନି ମାମୁଁ। ଏଇଥିପାଇଁ ତତେ ମୂର୍ଖ ବୋଲି ମୁଁ ବିଚାର କରୁଛି ମାମୁଁ। ଯିଏ ତୋ ମାଆକୁ ମାରିଦେଲା, ତୋ ଭାଇକୁ ମାରିଦେଲା, ତତେ ଅବାହାରାସରେ ଏଠିକୁ ପଠାଇଲା, ତାର ପ୍ରତିଶୋଧ ନେବୁନି? ପ୍ରତିଶୋଧ ନେବି ନା ମରିବି? ମରିବୁ ନାହିଁ ତୁ, କିଛି ହେବୁନି। ଆପଣ ଯୋଉ କାର୍ଯ୍ୟ କରିବା ପାଇଁ ଯାଉଛନ୍ତି ମୁଁ ଆପଣଙ୍କୁ ସହଯୋଗ କରିପାରିବିନି। ଶେଷ ଥର ଭଣଜା ବୋଲି ତୋ ହାତ ଗୋଡ଼ ଧରୁଛି, ତୋତେ ଅନୁରୋଧ କରୁଛି ଭଣଜା, ଚାଲ ଚାଲ ଥରେ ଯିବା, ଚେଷ୍ଟା କରିବା ମାମୁଁ। ଯାହା ଚେଷ୍ଟା ମଧ୍ୟ ସବୁ ବିଫଲ ହବ। ଖାଲି ପଳାଉଛୁ କାହିଁକି? ତୁ ମୋ କଥା ନ ମାନି ପଳେଇ ଯିବୁ, ମୋ ପାଖରୁ ତୁ ପଳେଇ ଯିବୁ, ମତେ ତୁ ମନା କରୁଛୁ, ତ୍ରିପୁର ବିଜୟ ଦଶାନନକୁ ତୁ ମନା କରୁଛୁ। ଆପଣଙ୍କ ସହୋଦର ଭଣଜା ମାମୁଁ, ଆପଣଙ୍କ ମଙ୍ଗଳ ପାଇଁ କହୁଛି ମାମୁଁ। ଦେଖିବୁ ମୁଁ କଣ କରିବି,
মারিচ বচন শুনি কহই রাবণ, মারিচ বচন শুনি কহই রাবণ, মোহর বচন তু করুছু ও কারণ, মোহর বচন তু করুছু ও কারণ। পানি পিবু, মো কথা ন মানে তু পানি পিবু, রক্ত পিবি সদা শিব তুরে নারি তো অসুর, বলে সদা শিব তুরে নারি তো কনক মৃগ হর, কনক মৃগ হইল নকলে নিশ্চিত ভাবরে মো মামতি ছাড়িব থা ধরিবা লোক নখ ধরিবা প্রাণী কু কেবে হলে বিশ্বাস করি হবনি, এমানে যাহা চাহান্তি তাহাই করতে কোন করিবি জাত যে হইছি আর অরণ ধ্রুবটি তাহার সীতারাম সীতা রাম সীতারাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম মর্ত্যমণ্ডলে দেহ বাহি মরাই ও সীতারাম সীতা রাম সীতারাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম। কীট পতঙ্গ সরীসৃপ ঠারু ভগবান পর্যন্ত এই মর্তের জন্ম হেলা মাত্রে মৃত্যু সুনিশ্চিত, কিন্তু আজি মু কিন্তু আজি মু মরিবা পূর্বরু মরিবাকু যাউছি কেবল মা, আজি আউ বিশ্বাস করি হবনি নিজ রক্ত মধ্যে শত্রু হবাকু যাউছি, মু মামু মতে ছাড়িবনি মারি দেব, মু মরিবাটা সুনিশ্চিত, সে পটকু গলে মধ্যে রামচন্দ্র ধনু ধরে বসিছন্তি সে মধ্যে ছাড়িবেনি মারি দেবে, মো জীবনটা এ দুহিঙ্ক হাতরে, গলে মধ্যে মরিবি ন গলে মধ্যে মরিবি মো কাল এ দুহিঙ্ক হাতরে, জীবনটা দুই দিন, দিনে জন্ম দিনে মরণ, এ জীবন দিন জনম দিনে মরণ, হসিবু দিনে কান্দিবু দিনে দিন জনম দিনে মরণ,
দিন জনম দিন মরণ এ জীবনটা দিদিন দিনে জন্ম দিনে মরণ কিন্তু যেতবেলে জন্ম নেইছি ভাল কাম করিবি কি মরিবাটা ভাল অসুর কূলরে জন্ম হলে মধ্যে কিছু ভাল কাম করিবি বলে চিন্তা করিছিলি কিন্তু আউ হবনি মো মামু মতে ছাড়িব নি মারি দেব হো মামু মতে মারি দেব সেপটকু গলে রামচন্দ্র মারিলি মতে চিন্তা করিবাকু হব কৌঠি মোর লাভ আছে মো মামো পাপিষ্ট হাতরে মরি কাহিকি মু নরককু যিবি ভগবান শ্রী রামচন্দ্রঙ্ক হস্তরে মরি কাহিকি মু স্বর্গগামী ন হেবি তাহলে মতে যিবাকু হি হব মো মা মধ্যে তাঙ্ক হস্তরে মরি স্বর্গারোহণ করিছন্তি মো ভাই মধ্যে তাঙ্ক হস্তরে মরি স্বর্গারোহণ করিছি মু পাই এই সুযোগকু কাহিকি হাত ছড়া করিবি মতে যাক হি হব এতে ক মনে বিচারিল মারিছ বিচারিল আনন্দে শিরে কর দেলা প্রসন্ন ভগবান নিশ্চিত ভাবে ভগবানক ইচ্ছার মু যাচ্ছি তেণু করি পূর্বে প্রভু শ্রী রামচন্দ্র মতে ন মারি সরে উড়াই দিয়েছিলে কিন্তু এই সুযোগকু আউ হাত ছড়া করিবিনি কিড়ে সৌভাগ্য দিন আজি মোর প্রভুঙ্ক দর্শন করিবার সুযোগ পাইবি কিড়ে সৌভাগ্য দিন আজি মোর প্রভুঙ্ক পছে মু গোড়াইবা কথা আজি প্রভু শ্রী রামচন্দ্র ধনু ধরি মো পছে গোড়াইবে এই সুযোগ মিলিবনি হ্যাঁ এই সুযোগ মিলিবনি মতে তাহলে যাক হি হব মো মামুঙ্ক কথা মতে মানিবাকু হব নিশ্চিত ভাবে যিবি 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 মামু যিবি মামু যিবি যিবু ভণজ যিবি মামু সতরে যিবু শুন মামু লঙ্কর জয়ন মায়া মৃগ হই যিবি মু জয়ন শুন মামু সুবর্ণর মৃগ মুহিবি মডিয়া দুয়ারে চরিবি দেখি করি সীতা করিবে যে শ্রদ্ধা দেখি করি সীতা করিবে যে শ্রদ্ধা হরিবাকু যিবে রঘুনন্দন শুন মামু লঙ্কর জয়ন আপনার কার্য মধ্যে সফল হয়ে যাব সীতা হরিয়ানি করিব ঘরণি সীতা হরিয়ানি করিব ঘরণি তো কার্য বিফল নহিব জানা শুন মামু লঙ্কর জয়ন আবার
সহদর ভণজা করবিনি মামু সুবর্ণার হস্তি কে মামু হওয়া প্রস্তুত অছি সামান্য মৃগ পাই মামু যাবি মামু যাবি ঠিক আছে ভণজা তুমি অতি শীঘ্র মায়া রূপ ধারণ কর তোমার কল্যাণ হেউ ভণজা তোমার মঙ্গল হেউ মামু মোর মঙ্গল হও বা ন হও তোর কিন্তু অমঙ্গল অছি মামু মামুঙ্ক কহিবা অনুসারে মৃগ রূপ ধারণ করে সেই পঞ্চবটিকু যাবাকু হি হব কাহিকি আও বিলম্ব করিবি হে মা মৃগ হই রাম ছামুকু মুজিবি মড়িয়া দুয়ারে যাই যতনে চরিবি বল রাম সিয়ারাম সিয়ারাম জয় রাম সিয়ারাম সিয়ারাম জয় মতে দেখি রঘুনাথ ধনুষ রথ স্নেহ রাখি মতে কোড়াই বেমারি বল রাম সিয়ারাম সিয়ারাম জয় জয় রাম মঙ্গল ভবন আমঙ্গলহারি দ্রবহু সুদশরথ অজর বিহারি বল রাম সিয়ারাম মায়া রূপ ধরি মুপ শিবি ঘর বানা দূরে থাই ডাক দেবী রখ হে লক্ষ্মণ বল রাম সিয়ারাম সিয়ারাম জয় জয় রাম হরি অনন্ত হরি কথা অনন্ত গহাই শুনাই বহু বিধি সব সন্ত বল রাম সিয়ারাম সিয়ারাম জয় জয় রাম বল রাম সিয়ারাম মো মামু লঙ্কেশ্বর রাবণ চতুর্বেশ ধারণ করে সীতাকে হরণ করে নিয়ে যদি বেশ হই মামু মড়িয়া যাবে ভিক্ষা
सीता हरे नवाणी बलराम सिया राम सिया राम जय जय राम हो रघुकुल रीति सदा चलियाई प्राण जाई पर वचन न जाई बलराम सिया राम असुर होए कही माया रूपा